ভাই নামবো ভাই, এটা না নামলে জীবনটাই বৃথা। হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে আসছি। কোথায় আসছি এখন? ভাই নাম জান, ভাই নাম জানে জায়গার নাম। বেসিক্যালি সেখানে আমরা ঝর্ণা দেখতে আসছি এবং সাথে ভাল্লুকও আছে, যদি দেখা হয়ে যায় কিছু করার নেই। হ্যাঁ, এই জায়গায় ভাল্লুক আছে, এই যে ওই জায়গায় ভাল্লুকের সিম্বল দেওয়া আছে। আর যদি সম্ভব হয় ঝর্ণাতে গোসল করার ট্রাই করবো। এই যে কি ফল এটা? জঙ্গলি ফল। জঙ্গি ফল, স্ট্রবেরি মনে করে খেতে পারেন। কাম গাইস। ওকে, জায়গাটার নাম কি যদি ভাই বলেন? এটা জায়গার নাম না, একটা টয়লেটের লোকেশন হচ্ছে। এটা তো ভাই ব্লগে বললে হবে না। এটা এই পিচিরে উঠতে দেন, পিচিরে। পিচিরে উঠতে দেন আগে, তাতে করতে দেন। এই পানিতে কিন্তু আমি গোসলও করছি একবার। আচ্ছা, নাচও করি। হ্যাঁ, কিন্তু আমার কাপড় আছে একদম কিন্তু ক্লিয়ার, আর হচ্ছে তোমার গভীর না, অগভীর। এই যে কামরুল, পানি প্রচুর ঠান্ডা। ওকে, মাথাটা একটু ডোবাও, ভালো লাগবে। আমি যদি আপনার যতটুকু দেখতে পাচ্ছি, আপনি প্যান্ট যত উঠতে পারেন খুললেই বন্ধু ভালো লাগবে, বুঝছেন? ঠান্ডা ঠান্ডা আর লাগবে। তাতে আপনার অনেক কিছু দিতে হবে হাইট তো যাওয়া যাবে, যাওয়া যাবে, আরেকটু যাওয়া যাবে। আমি সবটা হয়ে যাবো। ওয়েট আসতেছি। দাঁড়াও, তোমার আয়সা বিজ্ঞান হবে। আপনি রেডি থাকেন আপনার টি শার্টটা খুলে ফেলেন, ভিজবেন কিন্তু এটা শিওর থাকেন। আমি ভদ্র দেখাও মানুষ। তোমার। তো কি হয়েছে, আমি বেশি ভদ্র মানুষ ভাই, আমি ভিজাবো। ওখানে গিয়ে বসো, ভালো লাগবে। ভালো লাগতেছে। ভাই প্যান্ট খুলে নামে পড়ি। দেখি শর্ট আছে শর্ট নামেন, শর্ট প্যান্ট না, মানে ছোট ছোট, বক্সার টাইপ বড় তো একটু একটু বড়। শর্ট প্যান্ট টাইপই। হ্যাঁ, ভাই নামবো ভাই, এটা না নামলে জীবনটাই বৃথা। মোবাইল খাওয়া আছে তো। প্যান্ট খুলে নামে পড়ো। হ্যাঁ, আমার শর্ট প্যান্ট আছে, আপনার নাম বলুন না, এটা নিয়ে কথা। সব মোবাইল থেকে এখানে প্রচন্ড ঠান্ডা পানি, ঝর্ণার পানি। পানি
এই নদীর নাম হচ্ছে নাতুরি রিভার। তবে এই স্পটের কোনো নাম খুঁজে পাই নাই গুগলে। আমরা এই জায়গায় নামলাম, একটু গোসল করলাম, প্রচুর ঠান্ডা পানি এবং নদীতে প্রচুর স্রোত। আমরা এই জায়গা থেকে ব্যাক করতেছি, ব্যাক করে এখন আমরা কিছু খাবার দাবার করবো, তারপর অন্য জায়গায় যাবো। অলরেডি আমার এই জায়গায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি এই জায়গা থেকে ব্যাক করতে হবে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।